হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে ইমোতে নতুন একটি রিংটোন সেট করবেন। আসলে বর্তমান সময়ে ইমো ব্যবহার করে না এমন কোনো লোক খুবই কমই আছে। তো ইমোতে যে রিংটোনটি ব্যবহার করা হয় অনেক কাছে একটা খুব বিরক্তিকর লাগে, তাই বেশিরভাগ মানুষই চায় এটা চেঞ্জ করে নিতে, নতুন রিংটোন ব্যবহার করার জন্য। তো সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তো যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, নতুন ভিডিও দেখছেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো চলুন আজ আপনার আমি দেখাচ্ছি কীভাবে আপনি ইমোতে একটি নতুন পারফেক্ট একটি রিংটোন সেট করবেন। সেক্ষেত্রে অবশ্য আপনাকে আপনার প্রথমে ইমোতে যেতে হবে। তো চলুন আপনার দেখাচ্ছি। তো প্রথমে আপনাকে আপনার ইমো অ্যাপসটি ওপেন করতে হবে। এখানে এখন ইমো অ্যাপসটি আছে ইমো নামের, সেই অ্যাপসটি আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনি অবশ্য উপরে বাম পাশে যে একটি ছবি প্রোফাইলটা আছে, আপনার যে ইমো প্রোফাইল, ওটাতে ক্লিক করতে হবে। উপরে দেখেন, হ্যাঁ, ডান পাশে বাম পাশে। তো এমন একটি আসার পর এখানে অসংখ্য সেটিং রয়েছে, ইমো ওয়ালেট রয়েছে, শেয়ার রয়েছে। তো আমি এখান থেকে সেটিং অপশানটি বেছে নিব। সেটিং অপশানতে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি সেটিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখেন নোটিফিকেশান আছে, ফাংশন আছে, প্রিভিন্সি আছে, অ্যাকাউন্ট সেটিং আছে। তো আমি এখান থেকে যেহেতু রিংটোন সেট করব, তাই আমি অ্যাকাউন্ট সেটিংয়ে যাব না, আমি নোটিফিকেশানে ক্লিক করব। কারণ রিংটোন সেট করার জন্য আপনাকে সরাসরি নোটিফিকেশানে ক্লিক করতে হবে। তো নোটিফিকেশান ক্লিক করার পর এখানে দেখেন মেসেজ, বিগ, গ্রুপ, কল আছে, অসংখ্য অপশান রয়েছে। তো আমি যেহেতু রিংটোন সেট করব, তাই আমি এখান থেকে কল অপশানটি বেছে নিব। দেখেন এখানে কল অপশানে লেখা আছে ভাইব্রেশন এবং রিংটোন। তো রিংটোন সেট করার জন্য তো আমি কল অপশানটি বেছে নিতে হবে। কল অপশানটি বেছে নিলাম। তো এরপর দেখেন এখানে ভাইব্রেশন রিংটোন আছে। আপনারা অবশ্যই ফলো করবেন, যেখানে রিংটোনটি ডিফল্ট রিংটোন লেখা আছে। তো চেঞ্জ করার পর এখন অবশ্যই দেখতে পাবেন এখানে নতুন একটি রিংটোন লেখা আছে। তো আমি রিংটোনটি ক্লিক করলাম। তারপর এখান থেকে পারমিশন রিকোয়েস্টে এখান থেকে আপনি অবশ্য ডোন্ট ক্লিক করে নেবেন, অ্যালাউতে ক্লিক করে নেবেন পারমিশন রিকোয়েস্টের জন্য। এটা তো সব মোবাইলে আসবে না, মাঝে মধ্যে এক সাইটে আসবে। তো অ্যালাউতে ক্লিক করে নিলাম। তারপর দেখেন এখানে অসংখ্য রিংটোন রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি রিংটোনটি বাজিয়ে। এখান থেকে আপনি ইচ্ছা মতো স্বাধীনভাবে আপনি যে কোনো একটি রিংটোন সেট করে নেবেন। দেখেন এখানে অসংখ্য রিংটোন রয়েছে, আপনি আপনার স্বাধীন মতো এখান থেকে একটা ইচ্ছা পছন্দ মতো এখান থেকে বাজিয়ে নিতে পারেন রিংটোন। তাই আমি অবশ্যই এখান থেকে একটু সিলেক্ট করে নিচ্ছি। এখন যারা আমার চ্যানেলে নতুন, তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর আমার ভিডিও শেয়ার করে দিবেন। আমি ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো, শিক্ষণীয় ভিডিও। এখান থেকে আমি একটু রিংটোন সিলেক্ট করে নিয়ে অলরেডি সিলেক্ট হয়ে গেছে। দেখেন এখানে রিংটোন লেখা আছে রিংটোন 001। আগে ছিল ডিফল্ট, রিংটোনটি 001 হয়ে গেছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, এভাবেই আপনারা রিংটোন সেট করবেন। অলরেডি আমারটা হয়ে গেছে। তো আশা করি আপনি এভাবেই করবেন। আর সকলকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য, ভিডিওটা দেখা।